হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। আর আজকে আমি একটা খুব আমার কাছ থেকে অনেক দিন সবাই মিলে অনেকে আমাকে এটা রিকোয়েস্ট করছে আর সেটাই আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। সেটা হলো সিজলিং চ্যালেঞ্জ। তো দেখা যাক আমি কটা হাঁচতে পারি তোমাদের সামনে। বেশি পারবো না হয়তো। তো এটা কিন্তু খুব রিকোয়েস্ট এসছে বলেই আমি করলাম, নইলে ওই হেঁচে হেঁচে সর্দি করার মতো ইচ্ছা নেই। তো সবার কাছ থেকে আমি লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করতে হয় তোমরা কিন্তু করো প্লিজ। কারণ তোমাদের অনেক রিকোয়েস্টের ফলেই কিন্তু আমি এই ভিডিওটা এনেছি, নইলে হেঁচে হেঁচে সর্দি করার মতো মানসিকতা আমার মধ্যে নেই। কিন্তু আজকে আমাকে সেটা করতেই হবে আর আমি করব। বুঝতে পারছো এটা কি? কান পরিষ্কার করা, কিন্তু এটা একদম পরিষ্কার আর নতুন। ঠিক আছে, তো দেখা যাক কটা হাঁচতে পারি। আমার ছেলে ওখান থেকে বলছে 5টা হাঁচতেই হবে। তো দেখা যাক 5টা পারি কিনা আমি। হ্যাঁ, তো চলো। আমি জানি না, এটা আমি কোনোদিন করিনি সেইভাবে। হ্যাঁ, সেইভাবে কোনোদিন কারোর দেখিও নি। ঠিক আছে, এই প্রথম। রুমাল দে। আমি একটু রুমাল নিয়ে নিয়েছি। যা হওয়ার এখানে হ বাবা। হেঁচে হেঁচে সর্দি করতে এসছে। এখন সবাই সর্দিকে দেখলে ভয় পাচ্ছে, হাঁচি কাশিকে ভয় পাচ্ছে, করোনার ভয়। আর আমি শুধু তোমাদেরকে এন্টারটেনমেন্ট করব বলে আর তোমাদের এতটা রিকোয়েস্ট আসার ফলে আমি এই কাজটা হাতে নিয়েছি। তো চলো শুরু হয়ে যাই। হ্যাঁ, আসছে না। 3টে, একবারে 3টে হয়েছে কিন্তু। হ্যাঁ, গুনবে শুধু। আমার নিজেকে কেমন বোকা বোকা লাগছে। চারটে। হ্যাঁ, পাঁচটা। আমি যদি আর একটা হাসতে পারি আমি তাহলে জিতে যাব, কারণ ছেলে আমাকে 5টা হাসতে বলেছিল। ঠিক আছে, তো চলো আর একটা। হ্যাঁ, আর একটা দিয়ে ভগবান। হেঁচে কিন্তু খুব আরাম হয়, হেঁচে কিন্তু খুব আরাম হয়। আর যাই হোক আর না হোক, তো যাই হোক, আমি তোমাদের সামনে 6টা হাঁচি হেঁচে দিয়েছি। তো কেমন লাগলো? আমার তো চোখ দিয়ে জল বেরিয়ে এসছে হাসতে হাসতে, আর হেঁচে বেশ আরামও হলো। তো যাই হোক, তো কেমন লাগলো আমার এই আজকে সিজনিং চ্যালেঞ্জ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এতটা কষ্ট করলাম শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টের জন্য। তো একটা করে লাইক, থামস আপ, আর অবশ্যই সাবস্ক্রাইব তো দরকারই আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর আরও নিত্য নতুন চ্যালেঞ্জ দেখার জন্য অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমি চেষ্টা করব সেগুলো করার যতটা সম্ভব, আমার যদি করা সম্ভব হয় তো। ঠিক আছে, তো চলো আজকে আমি এখনো না জানি না
এরপর যদি সর্দি কাশি হয় আর আমার যদি এরপর হাঁচি কাশি শুরু হয় আর আমার পাশ দিয়ে যদি কেউ না যায় করোনার ভয়, তো তখন কিন্তু তোমরা দায়ী থাকবে। এত বড় রিস্কটা শুধুমাত্র তোমাদের জন্য আমি নিয়েছি। তাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই দরকার, কারণ তোমরাই পারো আমাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে। তো ফুল ওয়াচ করো ভিডিওটা অবশ্যই। 5টা হাঁচি হাঁচতে বলেছিল, সেখানে 6টা হাঁচি হেঁচে দিয়েছি। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো, আমার সর্দি এসে গেল, তো চলো টাটা। হ্যাঁ, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে।